এরকম আমার কখনো মনে হয়নি যে ভাষায় প্রতিবাদ করলেই সেই ভাষার প্রতিবাদই একমাত্র প্রতিবাদ। নীরবতারও একটা ভাষা আছে, একটা সরবতা আছে। সেই প্রতিবাদও কিন্তু কম কার্যকরী বা ফলপ্রসূ হয় না। তাই আজকের কবিতা অমিতাভ দাশগুপ্তর আমার নীরবতা, আমার ভাষা। আমার হাতে কোনো শাবল ছিল না, বাটালিও নয়। তবু এতদিন তিলে তিলে গড়ে তোলা দুর্গ এক দুপুরের বৃষ্টিতে কিভাবে ধুয়ে গেল। আর ওই বিশাল পাথরে অবরোধে যে আড়াল করে রেখেছিল হারমাদের মতো এক খ্যাপা নদী, এতকাল তা আমি জানতেও পারিনি। সেই অর্গলহীন সজল সারা দিন সারা রাত আমাকে ভাসিয়ে নিয়ে চলেছে। ওই ভেসে যাচ্ছে আমার অঙ্গদ শিরস্ত্রাণ, আবরণহীন ভাসতে ভাসতে আমি চড়তে পারছি গাঢ় দীঘিকার চেয়ে সজল তোমার দু চোখের ভাষা। আমি শুনতে পাচ্ছি সমুদ্রের নাভি থেকে উঠে আসা মারমেডসের গলায় তোমার গান। দিশেহারা ওলট পালট ঢেউয়ে ধুয়ে যাচ্ছে আমার গার্হস্থ্য সংসার। জোয়ারে জোয়ারে এ তোমাকে কোথায় নিয়ে চলেছে? এ আমার নীরবতা, আমার ভাষা। আশা করছি আপনাদের ভালো লাগছে আমার চ্যানেলটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমাকে লাইক আর কমেন্ট করবেন, যাতে আমি আপনাদের সাথে কানেক্টেড থাকতে পারি। তার সঙ্গে যদি খুব ভালো লাগে তাহলে শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। খুব ছোট্ট একটা চ্যানেল, একদম নতুন শুরু করেছি। নিজে কবিতা গল্প ভালোবাসি, তাই সেগুলোই বলতে চাই, শোনাতে চাই। যারা শুনতে ভালোবাসেন আমার বিশ্বাস তারা নিশ্চয়ই খুঁজে নেবেন। ভালো থাকবেন সকলে। সবসময় বোধহয় সরব না হয়ে নীরবতাতেও ভালো থাকা যায়। ভালো থাকাটাই খুব ইম্পর্টেন্ট। খুব ভালো থাকবেন সকলে। আবার আসবো অন্য কোনো দিন কোনো নতুন গল্প বা কবিতা নিয়ে।